আসসালামু আলাইকুম। এই কফি রেমেডি বানানোর জন্য আমি নিয়েছি একটি তেজপাতা, লং, দারচিনি গুঁড়া, আদা গুঁড়া, কালি জিরা এবং লবণ। সব কিছু আমি আধা চামচ করে নিয়েছি এবং 2 কাপ পানি। আমরা এখানে পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা ভালোভাবে ফুটে উঠলে সবগুলো উপকরণ একবারে দিয়ে দিবেন। তারপর পানিটা ভালোভাবে ফুটিয়ে নেবেন। সব উপকরণ সহ একবারে ফুটিয়ে ভালোভাবে নিলে এটা আপনাদের কফির জন্য খুব ভালো হয়। এই যে দেখেন সব ফুটে এসে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এটা ছেঁকে নেবেন একটা কাপে। দেখেন আপনাদের কফি রেমেডি রেডি। এভাবে করে খাবেন প্রতিদিন অন্তত 2 কাপ করে। দেখবেন কোনো ঠান্ডা সর্দি কাশি কিছুই লাগবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন অবশ্যই। থ্যাংক ইউ। আসসালামু আলাইকুম।